মিঠু, মিঠু মিঠু। দর্শক সবাইকে আমন্ত্রণ আমার অ্যানিমেল চ্যানেলে। এটা হলো একটা পোষা শালিক পাখি। এটা এখন অনেক ছোট। আমি আজকে এটা গাছ থেকে নামাই আনছি। এই পাখিটা এখনো তেমন শরীরে পশম ওঠে নাই, কালো কালো চোখ হয়েছে মাত্র। তোর বাসায় 3টা ডিম আছে আর একটা বাচ্চা, এই জন্য আমি এটা নিয়ে আসছি। কারণ এটা না আনলে ওই ডিমগুলো ফুটবে না, কারণ এটাকে খালি খাওয়ান দিবে কিন্তু ওগুলো তো দেবে না, তা দেবে না। সেজন্যে ওই ডিমগুলো হয়তো নাও ফুটতে পারে, এই জন্য এটাকে আলাদা করছি, নিয়ে আসছি। আর আমি এটাকে ফালবো, বড় করব, নিজের দায়িত্বে রাখবো। এর আগে একটা ফালছিলাম, বড় হয়েছিল, নিজে নিজে খাবার খেত, সারাদিন বাইরে থাকতো, 2-3 ঘন্টা পর পর ফিরে আসে, খাবার খায় আবার চলে যেত। ভুলবশত আমি ওকে মারছিলাম, অযত্ন করছিলাম, একটা লাথি দিছিলাম, দুয়ারে গিয়ে পড়ছে। তারপর ওর ব্রেনে আঘাত খাইছে। ও আমার ডাকে সাড়া দিত, ওই সাড়াটাও ভুলে গেছে। তারপরও বাড়িঘর সব ভুলে গেছে। এরপরও ওকে মারছি। তারপরও 2 দিন ছিল আমার কাছে, কিন্তু আমি ওকে আর ধরে রাখিনি বলে ও ফিরে আসে না। এরপরে মানে হারিয়ে গেছে, ও পথ ভুলে গেছে। এমনিতে একটু অসুস্থ ছিল না আমি মারার কারণে। তো এই পাখিটা এখন অনেক ছোট। ওর বাসায় 3টা ডিম আর ও ছিল বলে আমি ওকে নিয়ে আসছি। কারণ ওই 3টা ডিম ফুটবে না যদি ও ওখানে থাকে, কারণ ওরা ওকে তা দেবে না ওই ডিমগুলোতে, এটাকে খাবার দিবে সারাদিন। তো এখন আমি বলবো যে এটা কথা বলা শালিক পাখি, এদেরকে পাললে এরা কথা বলে আর এরা আপনার কাছে থেকে যাবে। একবার যদি আপনি শিকারি করতে পারেন, আপনি ছেড়ে দিবেন, ঘুরে ফিরে আবার আপনার কাছে আসবে, কিন্তু কখনো চলে যাবে না। যদি দুর্ঘটনাবশত কোনো আঘাত না পায়, কোথাও গিয়ে কোনো মানে মৃত্যু না হয় বা কেউ হারিয়ে না যায়, তারপর ও কিন্তু চলে আসবে ফিরে ফিরে বারবার। তো দর্শক সবাইকে ধন্যবাদ। আমি প্রতিদিন এই পাখিটার আপডেট আপনাদেরকে জানাবো, আপনারা জানবেন, দেখবেন। খাবারগুলা এত স্বাস্থ্যসম্মত, এগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আমার আগের পাখির খাবার এগুলা ওষ পড়ে গেছে। তো আজকে এখন আর ওকে খাবার দেবো না, এখন সন্ধ্যা হয়েছে, রাত্রে এসে খাবার দেব। আমি এখন বাইরে যাব। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন। আমি এর প্রতিদিন আপডেট দেব, আপডেট ভিডিও দেব প্রতিদিন। এখনও গায়ে পশম ওঠে নাই, একেবারে ছোট চোপ। তো খুব দ্রুত আশা করি বড় হয়ে যাবে, খাবার দেব স্বাস্থ্যসম্মত। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।